আরে আমি আমার গাছের ফুলটা ছিঁড়ে ফেলে দেই। আরে বল্টু তুইও তোর গাছের ফুলটা ছিঁড়ে ফেলে দে। আরে না না বড় ভাই, আমার গাছে একদম টাচ করবি না, আমার এই ফুল গাছ থেকে ফল ধরবে। আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আলু গাছের মধ্যে ফুল থেকে আলু ধরে নাকি? আলু তো আমাদের নিচে ধরবে। আরে তুই কি কিছু জানিস নাকি আমার ফুল থেকে আলু ধরবে? আরে শালার বেটা, এটা তুই কি বলতাছস? ফুল থাকলে তোর গাছে বাইরে এসে আক্রমণ করবে। আরে যা কিছু হয়ে যাক, আমি আমার গাছ থেকে ফুল সরাবো না। আরে শালার বেটা সরিয়ে ফেল বলতাছি। আরে না না আমি সরাবো না, কি করবি তুই? আরে দেখিস আগামী কালকে আমার কাছে দুনিয়ার সবচেয়ে বড় আলু ধরবে, আর তোর গাছের মধ্যে বাইরে এসে ধরবে। আচ্ছা কালকে দেখা যাবে। কিন্তু তার আগে তুমি হিন্দু হলে কমেন্ট করো, আর মুসলমান হলে লাইক আর একটু সাবস্ক্রাইব করে দাও। আজকে দেখবো কার পাওয়ার বেশি। এই যে দেখ বড় আলু ধরেছে।